আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা আইফোনটার মাধ্যমে আপনার ফটোস এর ব্যাকগ্রাউন্ডটা জাস্ট এক ক্লিকে রিমুভ করবেন। তো আপনি চাইলে কিন্তু খুব সহজেই আপনার কোনো রকমের কোনো অ্যাপস এর প্রয়োজন নাই, যে রিসেন্টলি যে ফটোটা আপনি ক্লিক করছেন সেটার ব্যাকগ্রাউন্ডটা জাস্ট এক ক্লিক আপনি রিমুভ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখাই। আইফোনে আপনার ফটোস এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য প্রথমে আপনাকে ফটোস অ্যাপসটা ওপেন করার পর যেই ফটোসটা আপনি চাইতেছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সেই ফটোটা ওপেন করবেন। জাস্ট এই যেভাবে আপনি লং প্রেস করবেন, লং প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে কপির অপশন আছে। জাস্ট আমরা কপি করব। কপি করার পর এখান থেকে আমরা এই যে নোটের যে অ্যাপসটা আছে এই নোটের অ্যাপসটায় আমরা আসব। আসার পর একটা এই যে এরকম একটা নিউ পেজ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখানে যে ফটোসটা আমরা কপি করছি জাস্ট এই ফটোসটা এখানে প্রেস করব। প্রেস করার সাথে সাথে দেখেন আপনি যে দেখতে পাচ্ছেন আমার ফটোস এর যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এই ফটোটা আবার গ্যালারিতে সেভও করতে পারবেন। জাস্ট এই যে নিচের যে শেয়ার অপশনটা আছে এটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে সেভ ফটোস, জাস্ট সেভ ফটোস ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখন আপনি যদি আপনার ফটোস অ্যাপসে যান আবার ব্যাক যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে একদম স্মুথলি এইচডি কোয়ালিটিতে কিন্তু রিমুভ আছে দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে কিন্তু এই ফটোসটাকে আবার স্টিকার হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে এখান থেকে অ্যাড স্টিকার দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে অ্যাড স্টিকারে যাওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে এই স্টিকার কিন্তু পরিণত হয়ে গেছে। এখানে চাইলে আপনি ইফেক্টও অ্যাড করতে পারবেন। অ্যাড ইফেক্টে যান, এই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই যে ফটোসটাকে আপনি স্টিকার হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন হোয়াটসঅ্যাপ বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি চাইলে এটা এই স্টিকার হিসেবে ব্যবহার করতে পারেন। জাস্ট এখান থেকে আমরা ডান করব, এটা স্টিকারে পরিণত হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর মোবাইল সম্পর্কে জানার জন্য অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।